এই ভিডিওটি জুনিয়র হোমিওপ্যাথি বন্ধুদের জন্য। এই যে ভদ্রলোককে দেখছেন, ওনার নাম হচ্ছে স্বপন সরকার। ওনার বয়স হচ্ছে 60। উনি থাকে হচ্ছে হাবড়া ঝিকরায় থাকে। উনি আমার খবর পেয়ে আমার কাছে এসেছে। ওনার যে কষ্ট নিয়ে আমার কাছে এসেছে তার মধ্যে মেইন ওনার যে প্রবলেমটা সেটা হলো উনি দীর্ঘদিন ধরে, আজ থেকে 7-8 বছর ধরে শুধু ঢেকুর ওঠা, হাউ ভাউ করে ঢেকুর তোলে। সকাল বিকাল সব সময় হাউ হাউ করে ঢেকুর ওঠে। আর উনি এর আগে এই সমস্যার জন্য বিভিন্ন ডাক্তার দেখিয়েছে, কিন্তু উনি কোনো উপকার পাননি। তাছাড়া ওনার আরেকটা সমস্যা আছে, উনি ছোটোবেলার থেকে একদম শ্বাসকষ্টে ভুগছে। সেই কষ্টটা নিয়ে উনি আমার কাছে আজ থেকে 1 মাস মতো হয়েছে এসছে আমার কাছে। তা 1.5 মাস ওষুধ খেয়েছে। ওনাকে আমি পালসিডিলা দিয়েছি। পালসিডিলা আমি কেন দিয়েছি সেইটা আমি অ্যানালাইসিস করছি। উনি হচ্ছে ওনার পার্সোনাল হিস্ট্রিতে ছিল ওনার স্কিন ডিজিজ ছিল, স্কিন ডিজিজ সাপারেট ছিল। আর ওনার আরেকটা পার্সোনাল হিস্ট্রিতে ছিল ওনার আঞ্জনি ছিল চোখে। আর উনি হচ্ছে হিটকোল রিলেশন হচ্ছে চিলি পেশেন্ট। আর ওনার ডিজার ছিল মিট, চিলি, সুইট আর ফ্যাটি ফুড, ঘি, এগুলো খেতে উনি খুব ভালোবাসতেন। ক্যাচেসকল ভেরি ইজিলি আছে, একটুতেই ঘন ঘন ঠান্ডা সর্দি কাশি লাগে। থ্রাস্টলেস আছে, ওনার জল পিপাসা নেই একদম। আর হচ্ছে উনি ওপেন এয়ার প্রেফার্স করতো, মানে বাইরের খোলা হাওয়াটা ওনার ভালো লাগতো। এই সমস্ত প্রবলেমের, এই সমস্ত সিমটমসের উপরে। তারপরেও আরেকটা প্রবলেম, ওনার আরেকটা সিমটমস আছে, উনি মাইল্ড টেম্পারমেন্ট ছিল, সিম্পেথি আছে। এইগুলোর উপরে ওনাকে আমি পালসিডিলা 0/1, 0/3, 0/5 এই 3টে ফাইল আমি খাইয়েছি। আর সাথে ছিল PTRS। এই 1.5 মাস ওষুধ খাওয়ানোর পরে এখন কেমন আছে পেশেন্টের মুখ থেকে আপনাদের শোনাচ্ছি। আচ্ছা, আপনার যে কি সমস্যাটা নিয়ে আমার কাছে এসেছেন একটু বলুন। গ্যাস, হাঁফকাশি। গ্যাসে কি কষ্ট হতো আপনার সেটা? গ্যাসে খুব কষ্ট হয়, ওই ঢেকুর ওঠে, গ্যাসে ব্যথা করে, ব্যথা। ঢেকুরটা কেমন হতো একটু? ঢেকুর খুব ঘন ঢেকুর হয়, খুব জোরে জোরে। মানে পাশের বাড়ির লোক টের পায় এত জোরে জোরে ঢেকুর? বাড়ির লোকে সব বুঝতে পারে। এটা তো একভাবে কন্টিনিউ হতে থাকে, তাই তো? হ্যাঁ। আচ্ছা। আর আরেকটা ছিল ছোটোবেলার থেকে শ্বাসকষ্ট, তাই তো? শ্বাসকষ্ট। তা এই সমস্যাগুলো নিয়ে আপনি কত বছর ভুগছেন? এখান থেকে গ্যাসের জন্য ভুগছি 8-10 বছর। আর শ্বাসকষ্ট আমার বহুত দিন থেকে, অনেক ছোটোবেলা থেকে। তা এখন এই যে আমি যে 1.5 মাসের ওষুধ আপনাকে দিয়েছি, খেয়েছেন, তা খাওয়ার পরে এখন আপনি কেমন আছেন? একটু অনেক উপকার হয়েছে। কতটা উপকার আছে? অনেকটা উপকার আছে। এখন আর ঢেকুরগুলো হয়ে করে আগের মতো আর হচ্ছে না তো? না। আচ্ছা। এর আগে আমি বহু চিকিৎসা হয়েছি, ওই হওয়ার পরও আমার উপকার হয়নি ভালো। অনেক ডাক্তার দেখিয়েছেন এর আগে? অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু তেমন কোনো ফল হয়নি, তাই তো? না। আচ্ছা, তাহলে এখন অনেকটা ভালো আছেন, তাই তো? হ্যাঁ। ঠিক আছে। এই ভিডিওটা এই কারণেই করি যে কিছু কিছু মানুষ আছে যারা হোমিওপ্যাথি সম্বন্ধে অনেক বিরূপ প্রতিক্রিয়া করে, বিশ্বাস করতে চায় না, ঠিক আছে? আর এই ভিডিওটা আমি ফেসবুকে পোস্ট করব এবং ইউটিউবে ছাড়ব। তা আপনি অনুমতি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।